नमस्कार मैम। नमस्कार सर। नमस्कार जी। नमस्कार। राधे राधे सर। राधे राधे मैडम। আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি মা আর মেয়ে। আজকে যা হবে দুজনা একসাথেই করব। আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি অন্যরকম একটি প্রোগ্রাম নিয়ে, যেই প্রোগ্রাম এই ইন্ডিয়ান মঞ্চে এখনো কেউ পর্যন্ত কোনোদিন করেনি এবং করতে পারেনি। এই ফার্স্ট টাইম আমরা মা মেয়েতে সেটা করে দেখাবো। आप कहाँ से आए हैं? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। অনেক দূর থেকে আমরা আজকে মা মেয়ে এখানে এসেছি। काम क्या करते हैं आप? কাজ বলতেই এই গান গাওয়া ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। যেটুকু কাজ, যেটুকু কর্মের ভেতরে থাকি, এই গানের জগতেই থাকি আমরা। তাই কাজের ব্যাপারে তো সবাই সব কিছু জানেনি, তাই আর বেশি কিছু বললাম না। वाओ, আমাদের মা মেয়ের জীবনে কিছু ঘটে যাওয়া ঘটনা আপনাদের ইন্ডিয়ান মঞ্চে আমি বলতে চাই। আমরা মা মেয়ে খুব কষ্ট করে এই জায়গাটায় আজকে আসতে পেরেছি। আমার মেয়ে দেখছেন আজকে আমার এত বড় হয়েছে, কিন্তু সে এইটুকু বয়স থেকে আমার সঙ্গেই আছে। আমার কোনোদিনও সে হাত ছাড়েনি। সে কিন্তু কোনো কিছু এখনো বোঝে না এবং জানে না যে আমরা কি করছি, কি কর্মের ভেতরে আছি, কিন্তু প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সে আমাকে সাহায্য করে যাচ্ছে। আমার মেয়ে এইটুকু বয়সে অনেক কিছু সহ্য করেছে। আমি যেটা আমার মেয়েকে দিতে চাইনি সেটাই আমার মেয়ে এই জীবনে পেয়ে গেছে। তাই একটু হাসি, একটু আনন্দ থাকার জন্য আমরা এই জীবনে আমাদের এই জগৎটাকে আমরা বেছে নিয়েছি। ইন্ডিয়ান মঞ্চে আজকে এমন একটি ধামাকাদার গান শোনাবো, সেটা আমার মেয়ের একটি প্রিয় গান। अच्छा, সেটা সবার প্রিয় গান, কিন্তু এখন বলবো না। যখন গানটি করব তখনই আপনারা সবাই শুনতে পারবেন, বুঝতে পারবেন। এবং আমার মেয়ের যে এই গানটা গাওয়ার সময় কীরকম অনুভূতি হবে সেটা আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। क्या बात है। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়সটা খুবই অল্প। তারপরে 2 বছর পর আমার মেয়ে আমার কোল জুড়ে এসছে। তখন সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু তার বাবা ভালো না হওয়াতে আমাদের ছেড়ে দেয়। পথে পথে ঘুরতে ঘুরতেই আজকে গান গাইতে গাইতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। জীবনে আমরা অনেক কিছু করেছি, বাড়ি গাড়ি, টাকা পয়সা, সম্পত্তি, আমাদের কিছুর অভাব নেই, কিন্তু ওই যে একটি বাবার অভাব। আমি সেটাও পরবর্তীকালে ভেবে দেখব। মা বাবা ছাড়া কোনো দিন মেয়ে মানুষ হয় না। যাই হোক ম্যাডাম, যাই হোক স্যার, আমরা যখন ইন্ডিয়ান মঞ্চে আজকে এসেছি, মা মেয়ে ফাটিয়ে নাচ করব, ফাটিয়ে গান করব। আমাদের সাথে সাথে আপনাদেরও নাচতে হবে। अरे वाह, बिल्कुल আমার মেয়েকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। তোমার আজকে কেমন লাগছে? ভালো লাগছে। তাই? তোমার নাম কি? শুনুন, क्या बात है काजी, क्या बात है। আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতার ছোট্ট একটি গ্রামে। সেই গ্রামে অনেক ধরনের শাকসবজি আমরা চাষ করে থাকি। अच्छा। গ্রামে তো শাকসবজি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের সেই গ্রামে খুব চাষ করা হয়, সেটা কি জানেন? লাউ। সেই লাউ আমরা খাই, সেই লাউয়ের ডুগডুগিও বাজাই। কিন্তু লাউ পাতা, লাউ দিয়ে আমরা যেগুলো খাই হয়তো সেগুলো শহরের মানুষরা পায় না। আমাদের এই আজকে এই গানের ভাষায় সেই লাউ ডগা ফগা দিয়েই আজকে একটি গান হবে, যেটি যুগের পর যুগ চলে আসছে এবং আমাদের গ্রামে মানুষরা চাষবাস করছে।
সেই লাউ গাছ, লাউয়ের ডগা থেকে শুরু করে পাতা থেকে শুরু করে আমরা গ্রামের মানুষরা সব কিছু খেয়ে নিই, কিচ্ছু ফেলি না। সেটা আমাদের কাছে অত্যন্ত একটু সুস্বাদু খাবার। সেই খাবার হয়তো শহরের মানুষরা কেউ কোনোদিন খায়নি। আমি গর্বিত, আমি একটি গ্রাম থেকে উঠে আসা মেয়ে। যেই গ্রামে সুন্দর পরিবেশ, সবুজে সবুজ, সব সময় আমাদের চোখের সামনে সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটি ভেসে ওঠে। তাই ইন্ডিয়ান মঞ্চে আমি একটা কথাই বলবো, যারা যারা শহর ভালোবাসেন অবশ্যই তারা একটিবার হলেও গ্রামে ঘুরে আসবেন এবং আমাদের গ্রামের থেকে এইটুকু দেখবেন লাউয়ের ডগা, অনেক ধরনের শাকসবজি। তো আমার মেয়ে আর আমি একটি গান গেয়ে শোনাচ্ছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের মা মেয়ের পাশে থাকবেন আর অনেক আশীর্বাদ করবেন আমার মেয়েকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। हमारे बहुत पास सही, जो लेकिन- कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ। লাউয়ে রাগা খাইলা আরে ডগা গো খাইলা আগা খাইলাম গো লাউয়ে রাগা খাইলা ওয়াও, আরে ডগা গো খাইলা লাউ দিয়া বানাইলাম টুকটুকি হায় রে বাহ লাউ দিয়া বানাইলাম টুকটুকি সাধের লাউ বানাইলো রে বইয়া লাউয়ের আকার খাইলাম ডগা গো খাইলাম আকার খাইলাম আকার খাইলাম ডগা গো খাইলাম লাউ দিয়া বানাইলাম টুকটুকি হাতে লাউ দিয়া বানাইলাম টুকটুকি। এটা ভীষণ মায়েদের পছন্দের গান আর অনেক পুরনো গান। হায় হায় লাউ বানাইলো মোরে বইরা সাদের লাউ বানাইলো মোরে বইরা সাদের লাউ বানাইলো মোরে বইরা লাউয়ের এত মধু দানা গো জাদু এত মধু এত মধু দানা গো জাদু লাউ হলো সঙ্গের সঙ্গী আমার লাউ হলো সঙ্গের সঙ্গী সাধের লাউ হায় হায় লাউ হায় হায় বানাইলো মোরে বইরা সাদের লাউ বানাইলো মোরে বইরা হায় হায় লাউ বানাইলো মোরে বইরা